নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত নতুন আপডেট চ্যানেলে। যখনই ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে কোনো নতুন মেরিট লিস্ট আপডেট হয়, তখনই তোমাদের মধ্যে কনফিউজ থাকে যে এটা কোন সালের। ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে যে অ্যাপ্রেন্টিসশিপ বেরিয়েছিল 2021-22-এর, তার ফাইনাল মেরিট লিস্ট চলে এসেছে। 2019-20-তে যে অ্যাপ্রেন্টিসশিপ বেরিয়েছিল তার জয়েনিং প্রায় সব জায়গাতে হয়ে গিয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি শুধু। আর 2022-23-এ যে অ্যাপ্রেন্টিসশিপ বেরিয়েছে তার এখন পর্যন্ত ডকুমেন্ট ভেরিফিকেশন হয়নি, কিন্তু আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের মধ্যে তা সম্পূর্ণ হয়ে যেতে পারে। ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে যে অ্যাপ্রেন্টিসশিপ মেরিট লিস্ট বেরিয়েছে, চলো বন্ধুরা সেটা এখন দেখা যাক। এই মেরিট লিস্টের মধ্যে দেখা যাচ্ছে যে যে পরিমাণে স্টুডেন্ট ডকুমেন্ট ভেরিফিকেশন করতে গিয়েছিল সেই হিসাবে তাদের নাম নেই। মনে করা হচ্ছে যে তারা যে ডকুমেন্টসগুলো নিয়ে গিয়েছিল সেই ডকুমেন্টসগুলির মধ্যে কোনো না কোনো ফল্ট রয়েছে, যার দরুন তাদের নাম নেই। এই মেরিট লিস্টটি বেরিয়েছে কাঁচরাপাড়া ওয়ার্কশপ এবং শিয়ালদা ডিভিশনের জন্য। যে সমস্ত ক্যান্ডিডেট 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 5 তারিখ ও 6 তারিখে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে গিয়েছিল সেই সমস্ত ক্যান্ডিডেটের নাম রয়েছে। এই নোটিফিকেশনটির মধ্যে দেখা যাচ্ছে যে কাট অফ দেওয়া নেই, শুধুমাত্র রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, ডিভিশন, নেম, কাস্ট, বাবার নাম, ITI ট্রেড আর রিমার্কস। এই মেরিট লিস্টের মধ্যে আপনার যদি নাম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মেরিট লিস্টের মধ্যে দেখা যাচ্ছে যে কয়েকজন স্টুডেন্টের যে OBC সার্টিফিকেটটি নিয়ে গিয়েছিল সেটির মধ্যে ফল্ট রয়েছে, তাই সেই OBC সার্টিফিকেটটি আবার নিয়ে যেতে হবে। এই মেরিট লিস্টের মধ্যে কাঁচরাপাড়া ওয়ার্কশপের 94 ক্যান্ডিডেটের নাম রয়েছে, আর শিয়ালদা ডিভিশনের 46 স্টুডেন্টের নাম রয়েছে। কাঁচরাপাড়া ওয়ার্কশপ এবং শিয়ালদা ডিভিশনে জয়েনিংয়ের জন্য যে জয়েনিং লেটারটা হয় সেটি মেলের মাধ্যমে বা বাই পোস্টে আপনাদের কাছে যেতে পারে। এই মেরিট লিস্টের PDF কপিটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।